তৃণাবর্ত অসুর বধ। কৃতাঞ্জলি পরীক্ষিত মুনির চরণে, তদগত চিত্ত রাজা ভারত শ্রবণে। জিজ্ঞাসেন মুনিবরে করিয়া বিনয়, কৃপা করি মোপতিতে তার মহাশয়। বলিরাজ উপাখ্যান বিশেষ কহিলে, এবে কহ প্রভু কিবা করিলা গোকুলে। পুতনা করিল বধ দেবচক্রপাণি, কেমনে পাইল বার্তা কংস নৃপমণি। শুকদেব বলে রাজা করয় অবধান, গোকুলে নন্দের গৃহে আছে ভগবান। পুতনা বোধিলা হরি হইল ঘোষণা, লোকমুখে শুনে উগ্র সেনের নন্দন। পুতনা বোধিলা হরি হইল ঘোষণ, লোকমুখে শুনে উগ্র সেনের নন্দন। গোকুলে নন্দ ঘোষের হইল তনয়, অদ্ভুত তাহার কীর্তি শুনো মহাশয়। সপ্ত দিবসের শিশু পুতনা বধিল, শুনি রাজা কংসাসুর নিঃশ্বাস ছাড়িল। অদ্ভুত কথন শুনি কাঁপে মহিপাল, নিকট মরণ যে সোম মুখে দেখে কাল। গোকুলে হইল শত্রু নন্দ ঘোষ ঘরে, বধিবারে কারো সাধ্য পাঠাইব কারে। নিশি দিশি মহারাজ যুক্তি করে মনে, তৃণাবর্ত মহাবীরে ডাক দিয়া আনে। কংস বলে তৃণাবর্ত শুনো মোর ভাই, সকল বীরের শ্রেষ্ঠ তোমার বড়ায়। গোকুলে হইল শত্রু ইথে নাহি আনো, বলে ছলে তার ভাই বধ গিয়া প্রাণ। তৃণাবর্ত বলে রাজা বসে থাকো তুমি, দেখো দেখো শিশু এই বোধে আসি আমি। মাসেকের শিশু সেই বয়োধিক নয়, সংগ্রাম করিতে তার সাধ্য নাহি হয়। তাহারে মারিব রাজা কি আশ্চর্য গণি, ঝড়ে উড়াইয়া শিশু আনিব এখনি। নিশ্চিন্তে বসিয়া তুমি থাকো রাজন, আজি তব শত্রু আমি করিব নিধন। এত বলি দৈত্যপতি সাজিলা সত্তরে, বাউরূপে প্রবেশিল গোকুল নগরে। হেথা যশোমতি কৃষ্ণে দিতেছেন স্তন, হেন কালে আইল তথা গোপাঙ্গনাগণ। গোপাঙ্গনা করে পুত্র দেই নন্দরানী, মণ্ডলী করয়ে তারা লয়ে নীলমণি। শূন্য ভরে তৃণাবর্ত দেখিয়া এসব, মনে মনে মহাবীর করে অনুভব। এই শিশু নারীগণ যখন ছাড়িবে, সবাইয়া সর্বজন অন্য কর্মে যাবে। সেই কালে উড়াইয়া লইব নন্দনে, এখনো সকট মধ্যে থাকিব গোপনে। নন্দের সকট খান আছে শূন্য পরে, তৃণাবর্ত লুকাইল সকট ভিতরে। এই মতো গোপনের হিল দৈত্যেশ্বর, অপরূপ কথা এক শুনো নরবর। তবে গোপাঙ্গনা যত লয়ে নারায়ণে, মণ্ডলী করিয়া ফিরে আনন্দিত মনে। কেহ কেহ প্রেমানন্দে চাপি ধরে বুকে, কেহ করে করলয়ে চাঁদ মুখ দেখে। কেহ কেহ কণ্ঠ পরে ছান্দিয়া রাখয়, কেহ কেহ শত শত অধর চুম্বয়। কেহ কেহ শ্রীঅঙ্গ যে
কর এ মার্জন, কেহ কেহ দেই তার নয়নে অঞ্জন, কেহ কেহ স্তন দেন বদন ভরিয়া, কেহ কর পল্লব যে স্তনে আরোপিয়া, কেহ বলে শ্যাময়ঙ্গ হেরি হেম প্রায়, হৃদয়ে রাখিলে দেহ উত্তাপ পলায়, যার যেই ভাব হৃদে হয়তো উদয়, ভাবে ভাবে সেবে সবে নন্দের তনয়, কেহ বাৎসল্য ভাবে ভাবেন নন্দন, কেহ কেহ প্রেম বসে বাঞ্ছে আলিঙ্গন, ক্ষণ মাত্র গোপীগণ এ মতো করিয়া, পূর্ণ যশোদার করে কৃষ্ণ দিল গিয়া, গোপীগণ বেষ্টিত যশোদা দেয় স্তন, তৃণাবর্ত কথা কিছু শুনহ রাজন, যেখানে যশোদা স্তন দেন গদাধরে, আছো এ সকট এক তাহার উপরে, শূন্যতে আছো এ বাঁধা সেই তো সকট, তৃণাবর্ত গেল তবে তাহার নিকট, সকটেতে তৃণাবর্ত রহে ভর করি, সকলে অদৃশ্য সেই মায়ারূপ ধরি, মনেতে জানিলা তাহা প্রভু মায়াধর, অসুর নিধন হেতু ভাবে নয়ন্তর, দারুণ ঈশ্বর মায়া বুঝিতে কি পারে, নিদ্রায় আকর্ষণ হইল জননীর কোড়ে, যশোদা দেখিল পুত্র নিদ্রাগত হইল, সকটের তলে রানী কৃষ্ণে শোয়াইল, বিচিত্র বিছানা করি কৃষ্ণে শোয়াইয়া, অন্য কর্মে যশোমতী গেলেন উঠিয়া, কৃষ্ণ শয্যা ঘেরিয়া তো ব্রজবালাগণ, সারি সারি বসিয়া রহিল সর্বজন, যশোদা রোহিণী হেথা লয়ে গোপীগণে, আনন্দে আছো এ সবে কথোপকথনে, হেথায় সকট ভঙ্গ শুনহ রাজন, মায়া নিদ্রা থাকি প্রভু ভাবে মনে মন, অসুর সকট পরি করিয়াছে ভর, পূর্ব হইতে জানিলেন দেব গদাধর, অসুর কারণে প্রভু মন্ত্রণা করিল, ক্ষুধা চলে ভগবান কাঁদিয়া উঠিল, দেখিলা স্বরূপে দত্ত করি নিরীক্ষণ, ক্রন্দন করেন প্রভু ছাওয়ালো লক্ষণ, ছেলের স্বভাব এই ক্রন্দনের কালে, হস্তপদ আছাড়িয়ে হস্তপদ তুলে, সেই রূপ ঊর্ধ্বপদ করি ভগবান, ক্রন্দন করিতে বাম পদ যে বাড়ানো, ঊর্ধ্বেতে সকট ছিল লাথি প্রহারিল, দড়ি ছিন্ডি সকটে যে ভাঙিয়া পড়িল, যেই কালে পদ বাড়াইলা গদাধর, বাম পদ প্রহারিল সকট উপর, লাথি ঘায়ে সকট পড়িল গিয়া দূরে, খানো খানো হয়ে খসি পড়িল কুবরে, তৃণাবর্ত অসুরের আশ্রয় ভাঙিল, মহাভয়ে শূন্য পথে পলাইয়া গেল, সকট ভাঙিল প্রভু দেখে ব্রজবালা, ক্রন্দন শুনিয়া তবে যশোদা আইলা, সকট ভঞ্জন দেখি মহাশোকে রানী, আস্তে ব্যস্তে করে তুলে নীল নীলমণি, হুড়ো মারো সকটের শব্দ অনিবার, গোপ গোপাঙ্গনা সবে লাগে চমৎকার,
যশোদা বলেন রক্ষা কইল ভগবান, এখনই আমার বাছা হারাইতে প্রাণ। মাসেকের শিশু মোর অতি ক্ষীণ বল, তাহাতে সকট কাষ্ঠ দারুণ প্রবল। ভাগ্যে না পড়িল বাছা এ কাষ্ঠ চাপিয়ে, এই মোর পিতৃপুণ্য গেল এড়াইয়ে। গোপীগণ বলে মাতা না ভাব সংকট, পদাঘাতে তব পুত্র ভেঙেছে সকট। যশোদা বলেন দিদি শুনো গো রোহিণী, অদ্ভুত মানি যে ইহা দের কথা শুনি। রোহিণী বলেন ছাড়ো ইহাদের মতো, দৈব বলে বহু পুণ্যে পেলে আজি সুত। যশোদা বলেন মোর পূর্বের সাধন, তে কারণে রক্ষায় আজি কইলা নারায়ণ। তবে যশোমতি পুন লয়ে শ্যামরায়, পুনস্তন দিলা কৃষ্ণে লয়ে আঙ্গিনায়। স্থানে স্থানে আছো এস কল গোপীগণ, সকট ভঞ্জন কথা করে আন্দোলন। হেন কালে তৃণাবর্ত পুন ফিরিয়ে এলো, দিবাদি প্রহরে তথা অন্ধকার কইল। অন্তরে জানিল তাহা দেবতা শ্রীহরি, স্তন্যপানে অনুমান করেন মুরারি। পুনরপি পাপদত্ত ফিরিয়া আইল, এই কালে মাতৃকোড় তেজিতে হইল। আমার উপরে দত্ত করিলা সাজন, জননী করেতে যদি থাকিয়ে এখনো, তবে তো জননী লয়ে বিপদে পড়িব। এত মনে বিচার করিল পদ্মনাভ, ভাবিয়া হইল প্রভু নিদ্রায় মগন। বিশ্বম্ভর ভারহরি হইলা তখন, আগত হইলা তৃণা বর্ত মহাসুর। শীঘ্র করো হইতে মাতা যাতে করে দূর, মনে মনে ভাবি দেব হইলা বিশ্বম্ভর। যশোদা সহিতে নার, যশোদা সহিতে নারে ভার গুরুতর। পর্বত সদৃশ করে হইলা প্রভু ভারী, কৃষ্ণ লয়ে যশোমতি উঠিতে না পারি। মনে মনে নন্দ যায়া ভাবে ন তখন, নিদ্রাগত হইলে ভারী হয়তো নন্দন। নিত্য নিত্য করে নিদ্রা যায় তো গোপাল, কদাচত এত ভারী নহে কোনো কাল। আজি কেন গোপাল হইল এত ভারী, কেমন লক্ষণ ইহা ঠাহরিতে নারী। সাত পাঁচ কত মতো মনে উঠে কথা, স্মরণ কর এ রানী গ্রাম্য যে দেবতা। গৃহ মধ্যে আছেন যে শিলা দামোদর, তাহারে সরিয়া রানী বলে রক্ষা কর। বহু দুঃখে পাইয়াছি একটি নন্দন, আঁধলার নড়ি মোর নির্ধনের ধন। সাগর সিঞ্চিয়া পেনু করি কত ব্রত, কারো মন্দ নাহি করি সবাই অনুগত। সবার দাসের দাস আমার নন্দন, সদা সর্বক্ষণ রক্ষা কর নারায়ণ। দেবতাতে ৩০ কোটি বন্দিয়ে সকলে, সবে রক্ষা করো আসি আমারও ছাওয়ালে। অতি মূঢ়মতি আমি কিছু নাহি জানি, কি কারণে এত ভারী হইল নীলমণি। করে করি কৃষ্ণের রানী উঠিতে নারিল, সহিতে না পারি ভর ভূমেতে ফেলিল। ভূমণ্ডল নাথে ভূমে করিল পাতিত, মায়াধারী ভগবান
রহে নিদ্রাগত। তবে রানী তথা হইতে অন্য কর্মে গেল, প্রভু বোধিবারে হেথা তৃণাবর্ত এলো। মুনি বলে শুনো অভিমন্যের নন্দন, এলো বীর তৃণাবর্ত ঘোর দর্শন। চতুর্দিকে গোকুলে তিমির বৃষ্টি হয়, সঘনেতে বাতাঘাত যেমন প্রলয়। ভগ্নপত্র তৃণলতা উড়িয়া পড়িল, অন্ধকার করিয়া গোকুল আচ্ছাদিল। মহাঝড়ে ধূলি উড়ে গগনমণ্ডলে, ঘোর রূপে ঘূর্ণি উঠয়ে তালে তালে। ঘোর অন্ধকার রাত্রে যে মতো কুজ্জটি, সেই মতো হইলা যে নাহি চলে দৃষ্টি। গোপ গোপী বাল বৃদ্ধ যুবক নির্ধন, কেহ কারে না পারে করিতে নিরীক্ষণ। যেখানে যে রহিল সে থাকিল সেখানে, সকলে হইল অন্ধ মুদিয়া নয়নে। যদি কেহ বারে নয়ন মিলি চায়, তৃণপূর্ণ ধূলি যত নয়নেতে যায়। ছটফট করে সবে লোচন দাহনে, দুঃখের উপরে দুঃখ বাড়ে দ্বিগুণে। কোলেতে আধার দেখে বিপরীত রানী, কৃষ্ণ হারাইয়া বেকুলিতানন্দ রানী। শাখাহীন পক্ষী যেন জলহীন মিন, মণিহারা ফণি যেন ফল বৃক্ষহীন। সেই মতো যশোমতী হইল দিশাহারা, নয়ন থাকিতে যেন হারা হইল তারা। আঙ্গিনায় ভূমি পরে শোয়াইন ছেলে, খুঁজিয়া না পায় স্থান তাও গেনু ভুলে। নয়নে না দেখি রানী নাহি পান স্থান, হাহাকার বলে কি করিলে ভগবান। কথা কৃষ্ণ বলে রানী হইলা বেকুলি, মহাশোকে মহারানী পড়িলেন ধূলি। ক্রন্দন করিয়া রানী ধুলায় লোটায়, কণ্ঠ মধ্যে বাক্য স্ফুরে বুঝা নাহি যায়। মৃত বৎসা গোধন যেমন করে রব, যশোমতী বাক্য হইল সেই অনুভব। চৈতন্য হারায় রানী পড়িয়া রহিল, আঙ্গিনা হইতে কৃষ্ণে তৃণাবর্ত নিল। হইলা সহজ ভর দেবতা দৈত্যারি, দৈত্যবোধ হেতু দৈত্য হাতে গেলা হরি। ঘোর রূপে মুহূর্তে গোকুলে রহিল, শিশু লইয়া শূন্য পথে অসুর উঠিল। কৃষ্ণ লয়ে শূন্যে বীর উঠিলা যখন, গোকুলে অরিষ্ট যত হল সম্বরণ। তবে যশোমতী পুন পাইয়া চেতন, পুনরূপী কৃষ্ণে চেয়ে করে অন্বেষণ। যেই স্থানে কৃষ্ণের রানী পাতিত করিল, অনেক খুঁজিল কৃষ্ণে তথা না পাইল। বেকুল হইল কৃষ্ণে করি অন্বেষণ, না পাইয়া পুনরানী হল অচেতন। মহাশোকে পড়ি রহে ধরা অবলম্বনে, কৃষ্ণ অন্বেষণ তবে করে গোপীগণে। এই মতো হেথা সবে শোকাকুলারয়, তৃণাবর্ত কথা কিছু শুন মহাশয়। শূন্য পথে কৃষ্ণে লয়ে উঠিল অসুর, দেখিয়া চিন্তেন তবে মায়ার ঠাকুর। অসুর নিধনে প্রভু মন্ত্রণা করিলা, দুই করে চাপি ধরে অসুরের গলা। গলা ধরি বুকেতে ঝুলেন গদাধর, অবিলম্বে হইলেন
মূর্তি বিশ্বম্ভর মহাগুরুতর ভার, হইলা তখন সহিতে না পারে ভার, অসুর দুর্জন সুমেরু অধিক ভার, হইলা মুরারি শূন্য পথে তৃণাবর্ত, উঠিতে না পারি গল দেশে যে মতো পর্বত চাপাইল, গুরু ভারে তৃণাবর্ত অস্থির হইল, প্রাণ যায় অসুরের হইল অনুপায়, গলা হতে কৃষ্ণ কর ছাড়াইতে চায়, ছাড়ন না যায় কর, বহু শক্তি কইল যেমন রজ্জুর ফাঁস, আটিয়া বসি বাউবদ্ধ হয়ে তার প্রাণ বাহিরিল, কৃষ্ণ সহ দৈত্যব্রজ মণ্ডলে পড়িল, স্বর্গেতে দুন্দুবি বাজে পুষ্প বরিশন, তৃণাবর্ত অসুরের হইল নিধন, মহাশব্দ করি দত্ত ভূতলে পড়িল, পূর্বমত তৃণাবর্ত শরীর হইল, তৃণাবর্তে বোধিতবে দেবতা দৈত্যারি, খেলিছেন বিশ্বনাথ তার দেহ পরি, নন্দালয় সমীপেতে সে ব্রজমণ্ডলে, গোপীগণ ঠাকুরে দেখিল হেন কালে, কুতূহলে করে করি লয়ে সর্বজন, যশোদার করে লয়ে করিল অর্পণ, কৃষ্ণ পেয়ে যশোমতী হইল সচেতন, বাম হস্তে দ্বিজরাজে ধরিল যেমন, কোথা পেলে কৃষ্ণে গোপী গণে জিজ্ঞাসিল, অসুরের অবান্তর সকলই কহিল, শুনিয়া তো নন্দরানী করে হাহাকার, কৃষ্ণ অভিষেক বিধি করে লোকাচার, পঞ্চগব্য করিয়া যে স্নান করাইল, মহামন্ত্র পড়ি শিরে রক্ষা বাঁধি দিল, রক্ষা বাঁধা মন্ত্র যত পড়ে ব্রজ নারী, স্পর্শ করাইল যত বিষ্ণু স্নান বারি, ফুল ধৌত করি স্পর্শে ষষ্ঠী পঞ্চানন, গোপুচ্ছাদি ভ্রমগাদি করিলা তখন, বিধি মতে মঙ্গলয়া চার করে রানী, হেন কালে এলো তথা গোপন নৃপমণি, নন্দ উপনন্দ গাবি দোহনেতে ছিল, অসম্ভব কর্ময়াসী নয়নে দেখিল, নন্দ বলে বসুদেব কহিলা পূর্বেতে, অনেক উৎপাত হবে সেই গোকুলেতে, যেসব কহিল কথা স্বরূপ বচন, বাদী পূর্ণ করি ধাতা শ্রীজিল নন্দন, তবে নন্দ পুত্র লয়ে কোড়েতে করিল, বদন ধরিয়া শত শত চুম্ব দিল, বাৎসল্য ভাবেতে তাঁরে নাহি হয় জ্ঞান, আরো তাহে মায়ারণী গান ভগবান, পুত্র লয়ে যশোমতী গৃহেতে রহিল, নন্দ উপনন্দ তবে বাথানেতে গেল, তৃণাবর্ত বোধয়ার সকট ভঞ্জন, কংসাসুর বার্তা তবে পাইল তখন, মাসেকেরও ছেলে তৃণাবর্ত বোধ কইল, সংকট ভঞ্জন শুনি নৃপতি কাঁপিল, সদা সশঙ্কিত রহে রাজা কংসাসুর, দিনে দিনে বল টুটে দর্প হয় চূর, গোকুলেতে বাল্যলীলা করে গদাধর, মন দিয়া মহারাজ শুন তদন্তর, শ্রীমতী জন্মেছে হেতা বৃষভানুপুরে, প্রিয়তমা মহারানী কীর্তিদায় উদরে, ভাদ্র মাস শীতপক্ষ নক্ষত্র বিশাখা, অষ্টম দিনার্ধ রবি নির্মল পয়োধা,
সর্বসুলক্ষণ কালো গ্রহ পূর্ণয়তি তপত কাঞ্চন কন্যা প্রসবিলাসতি শ্রীকৃষ্ণ চরিতামৃত প্রিয় সাধুজনে ভবিষ্য পুরাণ মতে পরীক্ষিত শুনে।